আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে 11 তারিখ। মানে 11-12 তারিখ অলরেডি কিন্তু দেখেন যে জারটা মোটামুটি ভর্তি হয়ে গেছে। তো খুব দ্রুত সার্ভিসিং করাতে চলে আসবেন। সার্ভিসিং করানোর পরেই কিন্তু আপনার নামটা চলে যাবে এই জারের ভেতর। আর 31 তারিখে যে সবুজ ভাইয়া যখন এখান থেকে এরকম টোকেন উঠাবেন, আপনার নাম পড়ে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Redmi Note 9 অ্যাক্টিভের একটা সুন্দর ফোন। আচ্ছা, তো আজকের ভিডিওতে আমি অ্যানাউন্স করবো আপনাদের যারা দরদামকে ভালোবাসেন, স্পেশালি ইস্টার্ন প্লাজায় মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে এসে মোবাইল সার্ভিস করবেন, অবশ্যই নর্মাল ডিসকাউন্টের চেয়ে ভালো ডিসকাউন্ট পাবেন। আর আমি আশা করবো এই যে গিফটটা আছে এটা আপনার ভাগ্যেও থাকতে পারে। অবশ্যই আপনাদের ফোনে যে কোনো সমস্যা হলে চলে আসবেন মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে। অবশ্যই আপনার নামটা যেন পড়ে যায় জারে, আর আপনি 31 তারিখে লাকি উইনার হলে পেয়ে যাবেন কিন্তু অনেক সুন্দর একটি স্মার্টফোন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, অনেকদিন ধরে নিয়মিত ফোনের ভিডিও দেখতে দেখতে অনেকে বোরিং হয়ে গেছেন এবং স্পেশালি আমাকে অনেকে নকও করছেন, বিশেষ করে মেইল করছেন অনেকে যে ভাইয়া আমার অমুক মডেল আছে, বিশেষ করে কার্ভ ডিসপ্লে ফোনগুলো বা দামি যে সেটগুলো হয়ে থাকে এগুলো নষ্ট হয়ে গেলে বা হচ্ছে ডিসপ্লে ভেঙে গেলে কোথায় আপনার সার্ভিস করাবেন, এই দুশ্চিন্তাটা কাজ করে। আর আমরা যেহেতু ফোন রিলেটেড কাজ করে থাকি, আমাদেরকে অনেকেই এরকম মানে কমেন্ট করেন বা মেসেজ করেন যে ভাইয়া কোথায় যাবো, কোথায় গিয়ে সার্ভিস করাবো। তো আপনারা কিন্তু নিয়মিত জানেন যে আমি গত কয়েকদিন ধরে সার্ভিসিং এর কোনো ভিডিও দেই না। আর সার্ভিসিং এর কথা চলে আসলে কিন্তু চলে আসে মোবাইল বাংলাদেশ সার্ভিসিং এর কথা। আর আপনারা জানেন যে মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম ট্রাস্টেড একটি সার্ভিসিং সেন্টার, যেখানে কিন্তু আপনারা ঢাকার ভেতরে চাইলে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু সার্ভিস নিতে পারবেন, ঢাকার বাইরে থাকলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু সার্ভিস নিতে পারেন। এটা অনেক বড় একটা সুযোগ, বরাবরই আমি বলে রাখি। তো অনেকদিন পর ফাইনালি চলে আসলাম আমরা ইস্টার্ন প্লাজাতে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের পাশে দেখতে পাচ্ছেন মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে যিনি ওনার সবুজ ভাইয়া, ভাই কিন্তু আমার পাশে আছেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেকদিন পর ব্রাদার। হ্যাঁ, তুমি তো আসোই না, অনেক ব্যস্ত। আমি আসি না বলতে হচ্ছে নিয়মিত যখন ভিডিও দিচ্ছিলাম অনেকে চাচ্ছিল যে ভাইয়া এরকম ভিডিও একটু গ্যাপ দিয়ে দিলে বেটার হয়। তো এর ফাঁকে আরেকটা মজার কথা হচ্ছে যে ভাইয়াদের কিন্তু এর আগে যে শপ ছিল, ভাইদের আরেকটা শপ ছিল কিন্তু মোতালেব প্লাজাতে। লাস্ট আমি মোতালেব প্লাজাতে ভিডিও দিয়েছিলাম। তো ভাইয়ারা কিন্তু নতুন করে আরেকটা ব্রাঞ্চ ওপেন করছে ইস্টার্ন প্লাজাতে। তো এই ব্রাঞ্চে কিন্তু দাঁড়িয়ে আছি আজকে আমরা, তাই না ভাইয়া? তো আজকে যে এই যে নতুন ব্রাঞ্চে দাঁড়িয়ে আছি বা নতুন যে পরিকল্পনা আছে আপনাদের, এইগুলা নিয়ে একটু যদি আমাদের কিছু বলতেন ভাইয়া। অ্যাকচুয়ালি হচ্ছে আসলে আমরা যে শপটা আছে আমাদের ইস্টার্ন প্লাজাতে, শপ নম্বর 58, একদম পপুলার সবাই চেনে। বাংলাদেশের ম্যাক্সিমাম যারা ফোন সার্ভিস করাবেন, আমার মনে হয় একবার হলেও মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার ইস্টার্ন প্লাজা লেভেল 4 58 নম্বর শপের কথা অবশ্যই শুনে থাকবেন। ওকে, বিষয় হচ্ছে যে আসলে আমাদেরকে মানুষ যেভাবে ভালোবাসে, আর যেভাবে ভালোবেসে যে কাস্টমাররা আসে আমাদের কাছে, আমাদের শপটা একটু ছোট হয়ে গেছে। একটু ছোট হওয়ার কারণে হয় কি, অনেক সময় আমরা অনেক কাস্টমারকে সার্ভিস দিতে পারি না। অনেক সময় কাস্টমার আমাদের সাথে কথা বলতে চায়, দেখা গেলো যে আমি আরেকটা কাজ নিয়ে ব্যস্ত, সেজন্য কথা বলতে পারছি না। আর সবচেয়ে বড় সমস্যা ছিল যে ভাইয়া কাজ করতে আমার অনেক সময় লাগে, সকালবেলা আসছে বিকাল হয়ে গেছে। হ্যাঁ, অনেক মানে আসলে কাজ প্রেশার বেশি ছিল, সেজন্য হচ্ছে কাস্টমারকে অনেক সময় দিতে হয়েছে। তো আসলে আমরা এই শুধু এটুকু সেভ করার জন্য আমরা আরেকটা ব্রাঞ্চ নিয়েছি। আমাদের ব্রাঞ্চ নাম্বার হচ্ছে 60 5/60, পঞ্চম তলায় ইস্টার্ন প্লাজা 5/60। আচ্ছা, এটা পঞ্চম তলায়। আর সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে আপনার যখন এক্সিলেটর দিয়ে উঠবেন, পঞ্চম তলায় উঠেই বাম পাশে একদম বিশাল বড় সাইনবোর্ড মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার। আর আসলে তো সবুজ ভাইকে পাবেই। হ্যাঁ, আমরা হচ্ছে যে এখানে এই শপটা নেওয়ার প্রধান কারণ হচ্ছে সার্ভিসের মান আরো ভালো করার জন্য, এবং হচ্ছে বিশেষ করে এটাকে আমরা ল্যাব করছি ভিতরে। আচ্ছা, পিছনে এই ল্যাবটা করছি এই কারণে অনেক সময় আমরা যে গ্লাস চেঞ্জ করি, গ্লাস চেঞ্জের কাজ অনেক সময় হয় কি ওই যে বালি পরে কাস্টমারের কাজের ফিনিশিংটা ভালো হয় না, সেই জন্য ল্যাব করছে যাতে করে শুধু গ্লাস চেঞ্জের কাজগুলো ল্যাবের ভিতরে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে তো আসলে কাজের মান আরো ভালো করার জন্য আসলে আমাদের এই প্রচেষ্টা। হ্যাঁ, আগে থেকে আমাদের এমপ্লয়ি বাড়ছে, তারপর হচ্ছে সার্ভিসের মান আগে থেকে আরো অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমি চেষ্টা করব যাতে করে যারা আমাদেরকে ভালোবাসে বা সাগর ভাইয়ের দরদামকে ভালোবাসে তারা যাতে করে আমার কাছে এসে ভালো সার্ভিসটা পায়, এটার জন্য আমি স্পেশালি চেষ্টা করব। আচ্ছা, ওকে। তো আর এর ফাঁকে আমি আরেকটা মজার কথা বলে রাখি যে ভাইয়া এতদিন পরে মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে আসলেন। মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে নতুন একটা শপও ওপেন হয়েছে, আমরা দেখলাম। তো মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টার থেকে কি আমরা কিছু পাবো না? মানে প্রত্যেকটা ভিডিওতে গিফট থাকে, স্পেশাল অফার থাকে, ধামাকা থাকে। তো আজকে সার্ভিসিং সেন্টার থেকে কোনো ধামাকা আছে কিনা? তো ভাইয়া আজকে ধামাকা দিবেন? আমি একটু বলি, বিশেষ করে হচ্ছে যে আসলে আমাদের এখানে যারা সার্ভিস করতে আসে তারা সব সময় আমার কাছে আবদার রাখে যে ভাই আমার জন্য ডিসকাউন্ট, আপনাদের ভিডিও দেখে আসছি, আপনাদের প্রতি ভরসা করে আসছি, তাদের জন্য স্পেশালি আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। এটা যারা আমাদের কাছে সার্ভিস নিয়ে গেছে তারা অবশ্যই জানেন যে কিছু না কিছু ডিসকাউন্ট সবুজ ভাইয়ের কাছ থেকে পায়। তো তার মধ্যে একটা স্পেশাল আয়োজন করছি আমরা, যেটা হচ্ছে যে আমাদের আজকে 7 তারিখ আমাদের দোকানটা উদ্বোধন করছি। 7 তারিখ থেকে এই মাসের 31 মাস, তো 31 তারিখ পর্যন্ত যারা সার্ভিস নেবে তাদের জন্য আমরা রেফেল ড্রর মাধ্যমে, যে দেখেন কিছু জমা হয়েছে, রেফেল ড্রর মাধ্যমে আমরা এই ফোনটা গিফট করব।
এটা হচ্ছে Redmi 9 Active করবেন একদম ইনটেক ফোন না ইনটেক ফোন এটা হচ্ছে Redmi 9 Active Helio G35 এর প্রসেসর আছে মোটামুটি গেমিং প্রসেসর 464 জিবি আপনার স্বামীর এই ফোনগুলোর সাথে অনেক বেশি পরিচিত কারণ এই ফোনগুলো নিয়েই নিয়মিত আপনারা ভিডিও দেখেন তো এই এত সুন্দর একটা ফোন কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন মানে এটা কবে ড্র হবে ভাইয়া এটা হচ্ছে 31 তারিখে আমাদের রেফেল ড্র কালেক্ট করা শেষ হবে 1 তারিখে ড্র হবে আর দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু অফিশিয়াল ফোন ঠিক আছে 100% অফিশিয়াল 100% অফিশিয়াল ফোন অফিশিয়াল ওয়ারেন্টিও পাবেন আপনারা আচ্ছা অফিশিয়াল ওয়ারেন্টি আছে আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে কয় তারিখ আজকে হচ্ছে 11 তারিখ মানে 11 12 তারিখ অলরেডি কিন্তু দেখেন যে জারটা মোটামুটি ভর্তি হয়ে গেছে তো খুব দ্রুত সার্ভিসিং করাতে চলে আসবেন সার্ভিসিং করানোর পরেই কিন্তু আপনার নামটা চলে যাবে এই জারের ভিতর আর 31 তারিখে যে সবুজ ভাইয়া যখন এখান থেকে এরকম টোকেন উঠাবেন আপনার নাম পড়ে গেলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Redmi Note 9 Active এর একটা সুন্দর ফোন আর এছাড়াও স্পেশালি আমি বলবো স্পেশালি যারা দরদামকে ভালোবাসে দরদামের ভিডিও দেখে যারা আসবে সবুজ ভাই শপে নরমালি তো ডিসকাউন্ট থাকেই এই নতুন বছর নতুন সবগুলোতে আপনি আরো কিছু ডিসকাউন্ট রাখবেন কিনা একটু বলে দেন আপনি আমরা কিন্তু আমাদের দোকানে এমপ্লয়িরা কিছুটা হলো আমার প্রতি বিরক্ত হয় যে তারা একটা বিল করার পরে আমাকে কাস্টমার রিকোয়েস্ট করে তার থেকে কম দিয়ে যায় আচ্ছা আচ্ছা আসলে আমার দোকানে কিন্তু সবসময় আমরা কম রেটে কাজ করি আচ্ছা কম রেটে বিল করার পরেও কাস্টমার আবদার করে আমাকে অনেকটা কম দিয়ে যায় আরো কম দিয়ে যায় আচ্ছা তো আজকের ভিডিওতে আমি অ্যানাউন্স করব আপনাদের যারা দরদামকে ভালোবাসেন স্পেশালি স্ট্যান্ড প্লাজায় মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে এসে মোবাইল সার্ভিস করবেন অবশ্যই নরমাল ডিসকাউন্টের চেয়ে ভালো ডিসকাউন্ট পাবেন আর আমি আশা করব এই যে গিফটটা আছে এটা আপনার ভাগ্যেও থাকতে পারে অবশ্যই আপনাদের ফোনে যে কোনো সমস্যা হলে চলে আসবেন মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে অবশ্যই আপনার নামটা যেন পড়ে যায় জারে আর আপনি 31 তারিখে লাকি উইনার হলে পেয়ে যাবেন কিন্তু অনেক সুন্দর একটি স্মার্টফোন আর দ্বিতীয়ত আমাদের ল্যাপটপ একটু ঘুরে দেখাই আচ্ছা হ্যাঁ আর দ্বিতীয়ত কথা হচ্ছে মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে কি কি সার্ভিস হয় কি রকম সার্ভিস দেয় তারা তাদের কাছে কি কি পাওয়া যায় এই ব্যাপারে অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে নেক্সট আমরা আরো ভিডিও নিয়ে আসবে তো আজকে মূলত হচ্ছে এই স্টুডিওটা তারপর আমি একটু রিভাইজ দিয়ে দিই যে সার্ভিসগুলো আছে কি কি সার্ভিস আছে একটু আরেকটু বলে দেন সাধারণত ডিসপ্লে চেঞ্জ ব্যাটারি চেঞ্জ মাদারবোর্ডের যে কোনো সমস্যা আপনার হচ্ছে অটোমেশনের মোবাইলের গ্লাস চেঞ্জ তারপর হচ্ছে আমাদের সকল ব্যাটারিতে আপনারা সবাই জানেন আমরা 1 বছর গ্যারান্টি দিয়ে সেল করি তো সকল ধরনের সার্ভিস আমাদের এখানে পাবেন এবং হচ্ছে বর্তমানে আমরা চেষ্টা করতেছি যে আগের থেকে আরো ভালো সার্ভিস দেওয়ার আগে আপনাদেরকে আপনারা যারা আমাদের কাছে সার্ভিস নিছেন অবশ্যই আপনারা জানেন আমরা কেমন সার্ভিস করি তো এখন আমরা আরো আপডেট করতে যাচ্ছি যাতে করে আপনাদেরকে আরো ভালো সার্ভিস দেওয়া যায় আরো ভালো সার্ভিস আমাদের ল্যাপটপ আপনাদের দেখানোর চেষ্টা করি আচ্ছা প্রথমে আমরা ঢুকবো এসে হচ্ছে ভাইদেরকে পাবো আর আপনাকে কোথায় পাবো আমরা আপনি নরমালি আমি এই জায়গায় আছি আপনারা যখনই আসবেন আমাকে পাবেন সমস্যা নেই আমাদের দূরের দোকানের ডিসটেন্স হচ্ছে অল্প একটু ডিসটেন্স মানে এইখানে আপনারা যেখানে আসবেন আমাকে পাবেন সমস্যা নেই আর আমরা হচ্ছে ওই দোকানটা হচ্ছে সার্ভিস সেন্টার এখানে আমাদের 4 জন এমপ্লয়ি কাজ করবে এটা ফ্রন্টেই ভাইরা 4 জন থাকবে এবং ভিতরে হচ্ছে আমাদের ল্যাব ভিতরে হচ্ছে ল্যাব আর ল্যাবটা একদম মানে সুন্দর করে করা একদম গ্লাসের ভেতরে ওকে এই যে ল্যাবটা দেখেন এই যে আমরা সকল মেশিন আগে আমাদের মেশিন সেটআপ ছিল একটা সেটআপ ছিল মেশিন এখন আমরা আরেকটা সেটআপ নিছি যাতে করে কাজে দ্রুত কাজ করা যায় আচ্ছা দ্রুত কাজ করা যায় অনেকেই এসে বলতো যে ভাইয়া মানে অনেক সময় লাগতেছে সারা দিন ধরে বসে আছি এখনো কাজ শেষ হচ্ছে না তো তাদের জন্য ফাইনালি মেবি সময়টা কমে যাবে এখন অনেকটাই কমে যাবে আর আমরা এখানে শুধুমাত্র ল্যাবের কাজ করা হবে এখানে কোনো সার্ভিস সেন্টার না এটা শুধুমাত্র গ্লাস চেঞ্জের কাজ করা হবে আচ্ছা সেজন্য হচ্ছে যে এখানে 3-4 জন কাজ করে অতি দ্রুত আপনাদের কাজ করে দিতে পারবে ইনশাআল্লাহ তো আপনারা সবাই জানেন আমরা কিভাবে কেমন সার্ভিস করি কেমন সার্ভিস দেই আর সবুজ ভাই আরেকটা বড় সবচেয়ে যে ব্যাপারটা আপনাদের আমার ভালো লাগে সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করেন আমি গ্যারান্টির বিষয়টা একটু ক্লিয়ার করে বলি যেমন ডিসপ্লে আমরা ডিসপ্লে ক্ষেত্রে হচ্ছে আমরা অরিজিনাল ডিসপ্লেগুলো প্রোভাইড করি যে কাস্টমারদেরকে তখন আমরা বলে দিই যে আমি অরিজিনাল বলে দিছি যদি কখনো প্রুফ হয় এটা অরিজিনাল ছিল না সেক্ষেত্রে টাকাও ব্যাক দেব ডিসপ্লে ফ্রি দিয়ে দেব আচ্ছা ব্যাটারি ক্ষেত্রে আমাদের 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে এবং 7 ডেজ মানি ব্যাক গ্যারান্টি 7 দিনের ভিতরে যদি আপনি আমার কাছ থেকে ব্যাটারি নেওয়ার পর আপনার মনে হয় যে আপনাকে ঠকানো হয়েছে বা আপনি সন্তুষ্ট না আপনি টাকা ব্যাক নিয়ে যেতে পারবেন তো আপনার আর মাদারবোর্ডের কাজের ক্ষেত্রে আমরা 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি যে আমি যে কাজটা করছি যদি সেম কাজ প্রবলেমটা আবার হয় আবার রিপ্লে হয়ে আসে 1 মাসের মধ্যে আমরা ফ্রি সার্ভিস দেব আচ্ছা এবং যদি কখনো এমন হয় যে আপনি 1 মাসের ভিতরে সার্ভিস ফ্রি সার্ভিস নিতে আসছেন আসার পর আমরা সেটা রিকভারি করতে পারলাম না সেক্ষেত্রে আপনি মানি ব্যাক দিয়ে দিচ্ছি আমরা তো আসলে আপনারা যারা এটা নতুন করে বলার কিছুই নেই সবাই জানে আমাদের মোবাইল বাংলাদেশ সম্পর্কে সবাই ধারণা আছে তো তারপর আমি একটু রিভাইজ করলাম যাতে করে যারা নতুন দেখতেছে ভিডিও তারা একটু জানুক যে আসলে আমরা কি কি সুবিধাগুলো দিচ্ছি তো আশা করি আপনাদের ভিডিও দেখে যারা আমাদের শপে আসবেন তারা তাদের প্রপার সার্ভিসটা পাবে
ইনশাআল্লাহ আশা করি আমি চেষ্টা করবো যে আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সার্ভিস দিতে হবে। আচ্ছা ওকে, তো এই জন্যই মূলত কিন্তু সবুজ ভাইয়ের সব মোবাইল বাংলাদেশে চলে আসে। এই জন্যই, আর আপনারা অবগত আছেন আমরা মোতালি প্লাজা আমাদের একটা ব্রাঞ্চ ছিল, তো রিসেন্ট আমরা ওটা ক্লোজ করে দিছি। আমরা এখন শুধুমাত্র ইস্টার্ন প্লাজায় আসলেই এখন মোবাইল বাংলাদেশকে পেয়ে যাবেন। যাতে ওই দোকানটা একটু দূর হয়ে গেছে, আমি যেহেতু ইস্টার্ন প্লাজায় বসি, আমার হচ্ছে অনেক কাস্টমারের কমপ্লেন আছে যে আসলে সবুজ ভাই বলতেছে যে এখানে সার্ভিস ভালো হচ্ছে, কিন্তু সবুজ ভাইকে এখানে গেলে পাই না। আচ্ছা আচ্ছা, ওখানকার সার্ভিস এখানকার সার্ভিসের ডিফারেন্স হচ্ছে, সবুজ ভাইকে পাচ্ছি না। সেজন্য আমি চাচ্ছি আর কি যে আমি এক জায়গায় থাকি, যাতে করে যারা আমাকে ভালোবাসে বা আপনাদেরকে ভালোবেসে যারা আসে তারা যাতে প্রপার সার্ভিসটা পায়, এবং মানে সবুজ ভাইয়া যেন মানে প্রেজেন্ট থাকে, অ্যাকুরেট মনিটরিং করার জন্য জাস্ট আসলে আমার এই প্রচেষ্টা। কারণটা হচ্ছে যে এত দূরে থাকা অবস্থা আমি প্রপারলি মনিটরিং করতে পারতেছিলাম না, সেজন্য আসলে এদিকে চলে আসা। তো আপনারা আমার পাশে থাকবেন আশা করি, আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি চেষ্টা করব আরো ভালো কিছু করতে, আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে। ওকে, তো সবুজ ভাই অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা আজকে আমাদেরকে দেওয়ার জন্য। আজকে মূলত ভিউয়ার্স আপনারা দেখলেন যে আসলে কোনো সার্ভিসিং দেখায়নি বা কোনো কিছু প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেয়নি, জাস্ট সবুজ ভাইয়ের যে নতুন শপটা ছিল, শপে কিভাবে আসবেন, ভাইয়ের আসলে নতুন পরিকল্পনা কি, এই সকল কিছু আপনাদেরকে জানাইতে চাইছি। আর হচ্ছে সবচেয়ে মজার কথা, এই মাসের মধ্যে সার্ভিসিং করালে কিন্তু আপনার একটা ফোন ফ্রি পেয়ে যাওয়ার একটা কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও নরমালি আমি কিন্তু ভাইয়ের সামনে বলে দিছি যে আমাদের ভিডিও দেখে যারা আসবেন নরমালি যে ডিসকাউন্ট তার থেকেও কিন্তু বেশি পরিমাণে ডিসকাউন্ট কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই কিন্তু নরমালি ডিসকাউন্ট পাচ্ছে ভাই। রাইট রাইট, আরো ডিসকাউন্ট দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওকে, তো সবুজ ভাই আজকের মতো বিদায় নিব আপনার কাছ থেকে, মোবাইল বাংলাদেশ থেকে। আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনিও ভালো থাকবেন, আর আপনার দর্শকদেরকে বলছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।